পুকুর পাড়ে যাই, দুধমান কচুর ডাঁটা দিয়ে মাছের মাথা রান্না করবো। এগুলো দুধমান কচু, এগুলোর পদ্ম কচু বলে। রান্না করলে এত সুন্দর লাগে, তোমরা শহরের মানুষ খাওনি কখনো, একবার গ্রামে আসো, খেয়ে দেখো। আমি রান্না করব মাছের মাথা দিয়ে। ধর পল্লবী, এই তো দুটো চারটেই হয়ে যাবে, অনেকগুলো। আরো কটা কাটবো? এটা ছাতা হবে না, মাথায় দিলে বৃষ্টি আসবে। রান্না করলে অল্প হয়ে যাবে। আর একটা নেবো আমি। পাতাগুলো কেটে নিলে হতো না বেশি? পাতা কাটবো? হ্যাঁ, কেটে নাও। পাতাগুলো কেটে ডাঁটাগুলো নিয়ে যাব। পাতাগুলো রান্না করে মানে শাকের মতো রান্না করলেও ভালো লাগে। পল্লবী বলছেন রেখে যাচ্ছি পাতা। কি সুন্দর কচু পাতা, পাতা ভাপাই। আবার আমাদের এখানে পদ্ম কচু বলি আমরা, আবার এগুলো দুধমান কচু বলে। নারকেল কোড়া দিয়ে রান্না করলেও ভালো লাগে। ইলিশ মাছের মাথা দিয়ে যা লাগবে না, দুধমান কচুর ডাঁটা জমে যাবে। খাবি টিয়া টিয়া খাবি? ওই তো খাচ্ছে, এরাও খায় তো। ডাঁটাটা কচি দেখে দেখে নেবো আমি। কচিগুলো নিলে সেদ্ধ ভালো হবে। এটা দিয়ে তুলছি। আজ ইলিশ মাছের মাথা আর পদ্ম কচুর ডাঁটা। কচু শাক রান্না করব আমি। জিরে নিয়েছি, একটু কালো জিরে নিয়েছি, একটু রসুন, কাঁচা লঙ্কা, কটা সর্ষে নিয়েছি। এটা বেটে নিচ্ছি, আমি রান্না করব কচু শাকটা। মাছের মাথাটা ভেজে তুললাম, মশলাটা করে রাখলাম, আর ওই রসুনটা আমি গোটা গোটা করে থেতো করে নিয়েছি। কচুর ডাঁটায় যত রসুন দেবে তত ভালো লাগবে। তেল দিয়ে দিচ্ছি কড়াই, লঙ্কা আছে, শুকনো লঙ্কা। এই আমি রসুনটা দিলাম গোটা করে থেতো করা। এটা ভালো লাগে রসুন এমনি দিলে। রসুনটা লাল হয়ে আসলে আমি ঢেলে দেবো কচু ডাঁটাটা। এই মশলাটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি তেলে। নুন দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিচ্ছি কচুর ডাঁটাটায়। এতে কিন্তু প্রচুর ওয়াটার আছে, এক ফোঁটা জল দেবে না তোমরা রান্না করলে। দেখো প্রচুর পরিমাণে ওয়াটার, জল দেওয়া যাবে না একদম। কচু শাকটা সিদ্ধ হয়ে এসছে, আমি মাথাটা দিয়ে দিচ্ছি। হয়ে এসেছে, কচু শাকটা একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার মাছ দে, আয় হ্যাঁ ভাই। কিভাবে খাচ্ছিস? ঠান্ডা হতে দে তা। দেখো দুধ কচু রান্না করছি আমি। আমি মান কচুর পাতা তেল করেছিলাম, ভোট কচুর পাতায় ভাপা করেছিলাম। হাতা মাছ ছিল, কচু শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। তোর দিচ্ছি পল্লবী, একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে কচু শাক। পিসি দারুণ হয়েছে, আমি জানি, অসাধারণ।
আমি জানি হবে ভালো, গরম ভাতে দারুণ লাগবে পিসি। জমে যাবে। হুম